আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো ইয়ামা এফজেডএস ভার্সন 1 বাইকের আপনার ইঞ্জিন থেকে একটা ব্যাড নয়েজ আসতেছে। দ্বিতীয় নম্বর বিষয়, সাইলেন্সার থেকে ফুটফাট সাউন্ড আসতেছে। তৃতীয় নম্বর বিষয়টা হলো যেটা আমাদের ক্লাস ওয়েল সেলটা নষ্ট হয়ে গিয়েছে। তো মোট 3টি সমস্যার আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো কিছু সামথিং কাজ, বডির যে কাজগুলো ছিল ওইগুলো করানো আছে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এক নম্বর বিষয় হলো যেটা, এই যে আমাদের এখানে ক্লাস হুইল সেলটা নষ্ট হয়ে গেছে। তো এই ক্লাস হুইল সেলটা পরিবর্তন করতে হলে আপনাদের ক্লাস অ্যাসেম্বলিটা খুলতে হবে। খোলার পরে তারপরে আমাদের এই শেপটা আউট করার পর আমরা ওয়েল সেলটা পরিবর্তন করব। তার সঙ্গে সঙ্গে আরও অনেক কাজ আছে। তো আমরা এটা দিয়েই শুরু করি, বাকিগুলো দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ক্লাস কভারটা খোলা হয়ে আছে। তো ক্লাস কভারটা খুলে সর্বপ্রথম এই স্টাইনারটা দেখব। এই যে ময়লা আছে, এই যে দেখেন এখানে কাজ করাই ছিল, এই যে গ্যাসকিটের বা আটাগুলো এখানে লেগে আছে। তো এটা আমরা আগে খুলে নিলাম, এটা পরিষ্কার করতে হবে। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই দিই, যে এই যে এখানকার যে ওয়েল সেলটা, এই যে ওয়েল সেলটা দেখেন আপনার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো এটা নষ্ট হওয়ার কারণটা হলো, এই যে ক্লাস কভারটা যখন খোলা হয়েছিল, এই যে মাথাটায় হয়তো বা ওয়েল সেলটা হার্ড হওয়ার কারণে একটু যখন চাপ খেয়েছে, এই ওয়েল সেলটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা এই ওয়েল সেলটা পরিবর্তন না করি, সেক্ষেত্রে আপনার রিং পিস্টনে ইঞ্জিন অয়েল ঠিকভাবে যাবে না, আপনার টপ স্পিড কমে যেতে পারে, ইঞ্জিন অতিরিক্ত হিট হবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। তো আমরা এখন এই ওয়েল সেলটাকে সর্বপ্রথম খুলব, এটা আমাদেরকে অবশ্যই পরিবর্তন করতে হবে। তো বিষয়টা হলো যেটা, এই জিনিসগুলো হলো একদম নিখুঁত কাজ। তো এই কাজগুলো আমরা অনেকেই ভুল করে থাকি, যা আসলে ঠিক না। কারণ একটা জিনিস দেখেন, এই যে ওয়েল সেলটার অবস্থা দেখেন একদম সেরাবেরা হয়ে গিয়েছে। তো এটা আমরা যখন পরিবর্তন করব, তখন আপনার সঠিকভাবে ইঞ্জিন অয়েল পাম্পটা, যে ইঞ্জিন অয়েলটা সার্কুলেশন করবে, আপনার কানেক্টিং রড এবং রিং পিস্টনটা সুন্দরভাবে ইঞ্জিন অয়েলটা পাবে, আপনার বাইকটি একদম স্মুথ চলবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে একটা আমরা সমস্যা পেয়ে গেলাম। তো এখন আমরা দেখব যে আসলে এই শেপটা বাইর হয় কিনা। এই যে আমাদের শেপটা বাইর হয়ে গেছে, আপনার এদিকে আর কোনো কিছু করতে হবে না, আমাদের শেপটা বাইর হয়ে গেছে। এখন আমরা ওয়েল সেলটা পরিবর্তন করে দিব। ক্লিপ আছে, তো এটা আগে আমরা খুলে নিব। বাস, ওয়েল সেলটা পরিবর্তন করে দিব। ওয়েল সেলটা বসার পরে তো কোনো কিছু পিন দিয়ে আমরা হালকা করে বাড়ি দিব। দেখবেন আবার প্রবেশ করাইতে জানি ওয়েল সেলটা নষ্ট হয়ে না যায়। বাস, আমাদের ওয়েল সেল লাগা শেষ। এখন আমরা সার্কুলেটটা আবার লাগাই দিব। আর এখানে একটা বিষয় দেখবেন, এই শেপটা আপনার নষ্ট হয়ে গেছে কিনা বা স্পট হয়ে গেছে কিনা। যদি স্পট হয়ে যায়, তো তারপরও আপনার নতুন ওয়েল সেল লাগানোর পরও আপনার ইঞ্জিন অয়েলটা শর্ট হয়ে আসবে বা লিক করবে। তো এটা শেপ ঠিক আছে। বাস, আমাদের এদিকের কাজ শেষ। আমাদের ওদিকের কাজ শেষ। তো এখন আমাদের ক্লাস প্লেট, ক্লাস অ্যাসেম্বলি, এক কথায় কোনো সমস্যা নেই। আমরা এটা আবারও সেট করে দেবো। দেওয়ার পরে ক্লাসটা আমরা অ্যাডজাস্ট করব। তো এই স্টাইনারের নিচের যে অংশটা আছে, এটা সুন্দরভাবে ক্লিন করে দিবেন, যেন কোনো আটা ময়লা লেগে না থাকে। তো
এখন আমরা স্টাইনেরটা লাগাই দিলাম। আর ইয়ামাহা বাইকের আরেকটা বিষয় সেটি হলো আপনার যদি ক্লাস অ্যাডজাস্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার দ্রুত ক্লাস প্লেটটা নষ্ট হয়ে যাবে। তো একটা জিনিস দেখেন যে আপনার ক্লাস কেবলটা কিন্তু একদম ঠেকানো, মানে অ্যাডজাস্টারের যে নাটটা, তো কিছুদিন হয় ক্লাস প্লেটটা আপনার একদম ফ্রেশ আছে। তো এখানে বিষয়টা হলো যেটা আমাদের বাইক যখন চলবে একটা জিনিস দেখবেন, ব্রেক শু আপনার যত চলবে অত ক্ষয় হবে, আপনার টাইট দিতে হবে। আর ক্লাস প্লেটের বিষয়টা বিশেষ করে ইয়ামাহা বাইকের ক্ষেত্রে বা অন্যান্য বাইকের ক্ষেত্রে আপনার ক্লাস প্লেট বাড়ি যত ক্ষয় হয়ে যাবে এটা ভিতরের দিকে স্প্রিংটা প্রেশার করবে। সেক্ষেত্রে আপনার এটা যখন ভিতরের দিকে চলে যাবে, এখানে যদি আমরা ফ্রি প্লে না থাকি তাহলে এটা বসতে পারবে না, আপনার ক্লাস প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের এটা ক্লাস অ্যাডজাস্ট করার সঠিক নিয়ম হলো এটাকে আমাদেরকে একটু লুজ দিতে হবে। লুজ দেওয়ার পর এই কেবলটা আমাদেরকে উপরের দিকে উঠাই দিতে হবে, মানে একদম উপরের দিকে না। এখানে যে অ্যাডজাস্ট থাকে যদি আমরা 100% মানে পরিমাপ করিস 80% আমরা উপর দিকে রাখবো, 20% হাতে রাখবো। বাস এখন আমরা টাইট এবং লুজ দুটাই করতে পারবো, যেহেতু আমাদের 20% হাতে থাকলো। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার। তো এখন আমাদেরকে ক্লাসটা অ্যাডজাস্ট করতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আপনার বাইক যত চলবে ক্লাস প্লেট বাটি যত ক্ষয় হবে একটা সময়, তখন আমরা ক্লাসটা যখন হার্ড হয়ে যাবে বা ফ্রি প্লে কমে যাবে, এটা আমরা টাইট দিব বা নিচের দিকে নামাই দেবো, এখানে কিন্তু আপনার ফ্রি প্লেটা হবে। তো এখানে যদি আমরা টাইট করে দিই সেক্ষেত্রে আপনার কেবল লুজ দিয়ে কোনো কাজ হবে না, কারণ এখানে পুশ রডের মাধ্যমে কিন্তু ক্লাসটা হচ্ছে। আশা করি আপনারা একদম ক্লিয়ার। তো একটা জিনিস দেখবেন যে এই যে এখানে কিন্তু আপনারা দেখেন ইঞ্জিন অয়েল কিন্তু আছে, হ্যাঁ। তো এই ইঞ্জিন অয়েলটা কিন্তু আপনার ক্র্যাঙ্কশ্যাফট এবং পিস্টনে যাবে। তো এখানকার অয়েল সেল যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমাদের ইঞ্জিন অয়েলটা রিং পিস্টন এবং কানেক্টিং রডে গিয়ে বাধা সৃষ্টি করবে। তো ভিউয়ার্স এই যে আমরা অয়েল সেলটা লাগাই দিলাম, দেখেন নতুন অয়েল সেল একদম নিখুঁত। তো এখন আমাদের রিং পিস্টনে ইঞ্জিন অয়েলটা সঠিকভাবে পাবে। তো এতদিন যে বাইকটা চললো এই যে মাস দুয়েকের মতো সম্ভবত, তো আসলে এতদিনে 100% সঠিকভাবে ইঞ্জিন অয়েলটা রিং পিস্টনে পাইনি। আশা করি আপনারা এই বিষয়গুলো চেক দিবেন। তো ভিউয়ার্স আমি যে বললাম যে আপনার ফুটফাট সাউন্ড করে আপনার টোটাল ছেড়ে দিলে, তো এই বিষয়ের ওপর আমার অলরেডি 2টা ভিডিও তৈরি করা আছে। তারপর আমি বলে নিই, এই কভারটা খোলার পরে দেখবেন ওখানে যে আপনার পাতিটা একটা চেকোন আকারে পাতি আছে, এই পাতিটা লিক করতেছে। এই লিক করলে আপনার এই সাউন্ডটা আসবে, তাছাড়া কোনো সমস্যা নেই। সুন্দরভাবে ক্লিন করার পর লাগাই দিবেন, ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। আরও যদি এই বিষয়ের উপর ভিডিও দেখতে চান তো আমার অলরেডি 2টা ভিডিও দেওয়া আছে, আপনারা A to Z দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের 2টি সমস্যার সমাধান হলো, আপনার চাক্কাটা ইজি আছে, আপনার ব্রেক ডিস্কের বা ব্রেক ক্যালিভারের কোনো রকমের সমস্যা নেই। তো এটা আমাদের ওকে। তো ভিউয়ার্স আপনার চেনের সামনের স্প্রকেট থেকে একটা সাউন্ড আসতেছে, আর চেনটা আমরা অ্যাডজাস্ট করব। চেনটা হালকা টাল আছে, তো এটা যতটুকু আছে এটা মেনে নেওয়া যায়, এরকমটা কোনো মানে তেমন একটা কোনো সমস্যা দেখা দিবে না। আমরা তারপরে ভালো করে অ্যাডজাস্ট করে দিব। আর সামন থেকে একটা সাউন্ড আসতেছে দেখবেন, এখান থেকে একটা কটকট সাউন্ড আসতেছে, তো এটারও আমরা সমাধান দিব। তো ভিউয়ার্স আপনারা অনেকেই বলেন যে চেনের সাউন্ড বন্ধ হয় না, চেনের সাউন্ড বন্ধ হয় না। তো শুধু চেনে আপনার ইঞ্জিন অয়েল দিলে চেনের সাউন্ড 100% অ্যাকুরেট হবে না। তো এখান থেকে কিন্তু একটা সাউন্ড আসে, দেখেন দাঁড়ান, আস্তে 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 বুঝলো, আস্তে। আর একটু নড়ে যাও। তো একটা জিনিস দেখেন আপনারা, আপনার চেনের থেকে কিন্তু কটকট সাউন্ডটা নেই, আপনার চেনের স্পকেটের যে গোড়ার যে অংশটা এটা শুকিয়ে গেলে কিন্তু এই সাউন্ডটা আসবে। তো এটা সুন্দরভাবে একটু জায়গাটা ক্লিন করে দিয়ে আপনারা ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন বা 90 গ্রেডের গিয়ার অয়েল দিয়ে দিবেন, সাউন্ড একদম স্মুথ হয়ে যাবে চেনের। আর চেনটার এখন ফ্রি প্লেটা আমরা অ্যাডজাস্ট করব। তো ভিউয়ার্স এই বাইকটার আরেকটি মোস্ট সমস্যা হলো আপনার টপ স্পিড এবং সাউন্ডের যে প্রবলেমটা, এই যে ক্যাম্পশ্যাফটের এই যে অংশটা আছে এই অংশটা আপনার পুরো ডিপ হয়ে গেছে, আর পুরো ক্যাম্পশ্যাফটটা চতুর্দিকে আপনার
গ্যাপ হয়ে গেছে, মানে আঙ্গুল দিয়ে ধরা যাচ্ছে। তো এরকমটা যদি হয় সেক্ষেত্রে আপনার সাউন্ড এবং টপ স্পিডেরও প্রবলেম হবে। তো এখন আমরা ক্যাম, রকার আর্ম এবং রকার পিন পরিবর্তন করে দিচ্ছি। ক্যামের ব্যারিংটা হালকা করে বাড়ি দিতে হবে। তো ভিউয়ার্স, বাইকটির এখন আমরা কভারগুলো লাগাই দেব। তো আলহামদুলিল্লাহ বাইকটি স্টার্ট হয়েছে। এখন বাইকটার সাউন্ড দেখেন। আর সাইলেন্সার থেকে ফুটফাট যে সাউন্ডগুলো ছিল ওই সাউন্ডও থাকবে না ইনশাল্লাহ। আর থোতলটাও একদম অনেক স্মুথ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।